ক্যান ইউ গেস আমরা কই আছি? আমরা হচ্ছে ল্যাবরেটরিতে আছি। যারা ল্যাবরেটরি বুঝো না ওদের জন্য দিস ইজ ল্যাবরেটরি। এটা মানে টয়লেট, প্লেনের টয়লেটকে ল্যাবরেটরি বলা হয়। ওকে, সো আমরা আজকে এক্সপ্লোর করবো চায়না সাউদার্নের ল্যাবরেটরি। এখানে একটা অনেক বড় মিরর আছে। দেন লেফট সাইডে দরজার পাশেই এখানে হচ্ছে 1 টাইম গ্লাসেস অর কাপস। এখানে সাম টিস্যুস, এখানে হচ্ছে পুল করলে টিস্যু আছে, এখানেও সেম টিস্যুস, এখানেও সাম কাপস। উপর থেকে বাতাস আসতেছে। দেন এটা হচ্ছে একটা কি সাউন্ড বক্স, এখান থেকে সাউন্ড আসতেছে অ্যানাউন্স করলে। এখানে হচ্ছে ময়লা ফেলে আর কি, টিস্যু ফেলে এখানে bin, dustbin. This is the water tap. This is not drinking water. Okay, this sign means this is not drinking water. Hot and cold. This is a cup holder. আর কি আছে এখানে? This is the main thing for you. Like জরুরি যে কোনো কিছু করার জন্য পায়খানা। This is a hanger, you can hang. এটা হচ্ছে বাচ্চাদের জন্য, যাদের বেবি আছে। এটা একটা ট্রে। ওকে, this button is for flushing. This button is for flush the toilet. Okay, আর একটা ছোট্ট জিনিস, এখান দিয়ে বাতাস বের হচ্ছে, এটাকে বন্ধ করে দেওয়া যায়। This is totally off. This is totally off and এখন বাতাস আসতেছে। This is for holding, যদি প্লেন নড়ে চড়ে সো হোল্ড করতে পারে। সো আমরা আজকে ল্যাবরেটরি এক্সপ্লোর করলাম।